দিন মাস বছর গড়াই, আর আমাদের মাঝে যোগাযোগও কমে যায়, তাই না? কতদিন আমাদের কোনো কথা হয় না বলতো, মনে আছে কি তোর? জানতাম মনে নেই। থাক, আজ আর নতুন করে কোনো কিছু মনে করিয়ে দিব না, কিছু জিনিস ভুলে যাওয়াই ভালো। অনেকদিন পর তোকে চিঠি লিখতে বসলাম, কিন্তু মজার ব্যাপার হলো অন্য সবগুলো চিঠির মতো এটাও তোকে পাঠানো হবে না। আমার ডায়েরির পাতায় যোগ হবে আরও কিছু চিঠি। তুই নিয়তিতে বিশ্বাস করিস? নিয়তি কি আমি জানি না, তবুও কেন যেন সব কিছু নিয়তির উপর ছেড়ে দিয়েছি। কেনই বা ছাড়বো না তুই বল? এই যে আমার খুব সাধারণ জীবনে তুই এলি, এইটা নিয়তি। ধীরে ধীরে আমার এই সাধারণ জীবনটাই অসাধারণ একজন হয়ে উঠলি, এটাও নিয়তি। এই যে আমার কাছে আসা, আমার কাছের মানুষ হওয়া, তারপর হঠাৎ করে অনেক দূরের একজন হয়ে যাওয়া, এইটাও নিয়তি। আমি জানি না আমি তোকে পাবো কি না, শুধু জানি নিয়তি নিশ্চয়ই আমার জন্য কিছু লিখে রেখেছে। তাই আমি যতই তোকে চাই না কেন, আমার চাওয়া পাওয়ার কোনো মূল্য নিয়তির কাছে নেই। তবুও তোকে ভালোবাসি গতকালের চেয়ে বেশি, এবং তা অবশ্যই আগামী দিনগুলোর চেয়ে কম। ভালোবাসা নিয়ে সবসময় একটু বেশি বাড়াবাড়ি করি আমি। আমার সবচেয়ে বড় গুণ হলো আমি হুলস্থুল রকমের ভালোবাসতে পারি, আর সবচেয়ে বড় দোষ হলো ভালোবাসার মানুষটিকে এই কথা কোনো দিন বলতে পারি না, আর তাই ভালোবাসা আদায় করে নিতে পারি না। হ্যাঁ, আমি হুলস্থুল রকমের ভালোবেসে গিয়েছি, কিন্তু কোনো দিন তোকে তা বলতে পারিনি। কার মুখে যেন শুনেছিলাম, ফুলের শেষ পাপড়িতে যদি ভালোবাসে আসে, তবে সত্যি নাকি কাছের মানুষটি ভালোবাসে। কিন্তু মনে মনে এই মেনে নিয়ে কত যে ফুলের পাপড়ি আমি ছিঁড়েছি, তা নাই বললাম। কেন জানি প্রকৃতিও চাইতো না তুই আমাকে ভালোবাসিস, তাই বেশিরভাগ সময় আসতো শি ডাজেন্ট লাভ মি। খুব কমই দেখা গেছে শি লাভস মি এসেছে। আর যেদিন এটা আসতো, সারাদিন কি যে আনন্দে কাটতো, ভাবটা এমন আমি তো পেয়েই গেছি, আমি তো পেয়েই গেছি। আসলে আমি পাগল, তোর পাগল, আসলে পাগল ছিলাম আমি। জানতাম না তুই কখন অনলাইনে আসবি, তাই তোর অপেক্ষায় রাত দিন ফেসবুকে অনলাইন হয়ে বসে থাকতাম। তোর ছবিগুলোর দিক তাকিয়ে পার করে দিতাম ঘন্টার পর ঘন্টা। আর কিছু করার মতো না পেলে তোর পাঠানো পুরনো মেসেজগুলো পড়তাম। তোর নামের পাশে সবুজ বাতিটা দেখার জন্য চোখ ব্যথা হয়ে যেত, তুই আসতি না। আবার মাঝে মাঝে তুই আমাকে অফলাইন থেকে মেসেজ পাঠাতি, আর সেদিনটা হতো আমার সব থেকে প্রিয় দিনগুলোর একটা। যতবার পুরনো মেসেজ দেখি, যতবার তোর ছবি দেখি, মনের অজান্তে বলে উঠি ভালোবাসি। পাগলামি করছি অনেক, তাই না? ভালোবাসা চিন্তা ভাবনা করে হয় না, হয়ে যায় বুঝলি। তুই কালো, তুই মোটা, তুই চিকন, তুই বধির, তোর হাজারটা সমস্যা, তাতেও কিছু আসে যায় না। যায় আসে শুধু একটি ব্যাপার, আমি তোকে ভালোবাসি সব সময় সর্ব অবস্থায়। এই থিওরি মানতে গিয়ে আমি তোকে ভালোবেসে ফেলেছি ঠিকই, কিন্তু এইটা ভুলে গেছি তুই আমাকে ভালো নাও বাসতে পারিস। হয়তো আলাদা কোনো জগৎ আছে, কিংবা আছে ভালোবাসায় মানুষ। কেটেছে কত রদেলা সকাল, কেটেছে কত ক্লান্ত দুপুর, কেটেছে কত বিদীর্ণ বিকেল, কেটেছে কত বিষণ্ন সন্ধ্যা, কেটেছে কত বিনিদ্র রাত শুধুমাত্র একটি মেসেজের অপেক্ষায়, কেটেছে কত অজানা মুহূর্ত আমাকে পাগল করা একটি কণ্ঠস্বর, যখন তুই বলিস এই তো আমি আছি। ভালোবাসা আসলেই আজব, কাউকে ভালোবেসে ফেললে তাকে কখনোই মন থেকে মুছে ফেলা যায় না, যত কষ্টই দিক না কেন। মাঝে মাঝে মনে হয় আমি ভালোবাসতে শিখিনি, তোকে ভালোবাসতে পারিনি, কিংবা তোকে ভালোবাসিনি। ভালোবাসলে তুই শুধু আমার হতি, তোর উপর শুধু আমার অধিকার থাকতো, আর কারো না। জানি না, আমি আসলেই কিছুই জানি না। আমার খুব ইচ্ছে, জানিস, তুই কোনো এক ক্লান্ত বিকেলে এসে আমার হাত ধরবি, আমার কানে ফিসফিসিয়ে বলবি ভালোবাসি। আমি বারবার ভুলে যাই জীবন কোনো রূপকথা না, এখানে বিউটি আর বিশ্রীর মাঝে কখনো ভালোবাসা হয় না, বিউটির মতো বিশ্রীকে কেউ ভালোবাসে না। আমার সব কথাই মনে থাকে, জানিস, মনে হয় এইটাই সমস্যা, কথা মনে না থাকলে আর কোনো ঝামেলাই হতো না।
তোর সাথে কাটানো মুহূর্তগুলো ভুলে যেতাম, ভুলে যেতাম রাতের পর রাত গল্প করে কাটানো সেই সময়গুলো, ভুলে যেতাম আমাদের করা সেই ওয়াদা, সব ভুলে যেতাম। সমস্যা হলো আমার সব কথাই মনে থাকে, ভুলতে পারি না। কেন যেন আমি তোর পাশে হেঁটে যেতে চাই আজীবন, আড়ালে লুকোনো চাহনি ফেলে অধিকার নিয়ে দেখতে চাই তোকে একবার, শুধু একটি বার। বেশি কিছু কোনোদিনও চাইনি, খুব কি বেশি কিছু চেয়েছিলাম আমি? আমি কি তোকে একদমই ভালোবাসিনি, নাকি খুব কম ভালোবেসেছি? কেন সব কিছু এমন উলট পালট হয়ে গেল? কেন তুই আমার কাছ থেকে দূরে চলে গেলি? আচ্ছা, আমার মতো মানুষকে কি ভালোবাসা যায় না? আমি কি খুব খারাপ একজন? আমি কি অস্পৃশ্য একজন? হ্যাঁ, আমি অস্পৃশ্য, যাকে কোনো দিন ভালোবাসা যায় না। শুধু করুণা করা যায়, মায়া দেখানো যায়, কিন্তু ভালোবাসা যায় না। জীবনের প্রতিটা মুহূর্ত কাছের মানুষটার সাথে পার করার মজাই আলাদা। আফসোস, আমার সেই ভাগ্যটুকু নেই। দিন রাত আমি শুধু তোর কথাই ভাবি, এর বেশি কী বা করার আছে আমার? বলবো না করে অনেক কথাই বলে ফেললাম, তাই আজ আর কিছু বলবো না। শুধু এটুকুই বলি, আমার এই ছোট্ট জীবনে তুই অনেক বড় দান হয়ে এসেছিলি, তাই আমি চাই যেটুকুই বন্ধুত্ব কিংবা ভালোবাসা যাই তুই আমার প্রতি দেখিয়েছিস, তা তোর জীবনে অনেকগুণ বেশি হয়ে ফিরে আসুক। ভালো থাকিস এই ভালোবাসার শহরে।